হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর জঙ্গল অ্যান্ড হাউস রয়েছে। এখান থেকে আমি তোমাদেরকে কিছুগুলো টয় ভেহিকলস কালেক্ট করে আজকে দেখিয়ে দেবো। চলো গাইস, শুরু করা যাক। ওয়াও গাইস, দেখতে না দেখতে খুবই চমৎকার একটি রিয়েলিস্টিক লেডিস স্কুটি বাইক পেয়ে গেলাম আমরা। খুবই চমৎকার দেখতে। ওয়াও গাইস, এটাকে বাস্কেটে রেখে দিব। নেক্সট দেখে নেব কী রয়েছে তোমাদের কারণে। ওয়াও গাইস, সেটা একটি ব্যাডমিন্টন পেয়ে গেলাম। খুবই সুন্দর দেখতে। ওয়াও নাইস, খুবই সুন্দর। এটাকে আমরা বাস্কেটে রেখে দিব। পরবর্তী কী রয়েছে আমরা দেখে নিব গাইস। চলো। ওয়াও গাইস, দেখো একদম সুপার স্কোয়ার, একদম রিয়েলিস্টিক। এটাও কিন্তু দেখতে একটা রেসিং কার। ওয়াও, এটাকে অল্প চালিয়ে দেখবো আমরা দেয়ালের উপর দিয়ে। ওয়াও গাইস, খুবই সুন্দর দেখতে। এটাকে আমরা রেখে দিব, দেখে নিব এরপর আরও কি টয় ভেহিকলস রয়েছে তোমাদের কারণে। চলো গাইস। ওয়াও গাইস, দেখো মাটিতে পড়ে রয়েছে একটি ইন্ডিয়ান অটো সিএনজি। খুবই সুন্দর চমৎকার দেখতে, একদম জোস। এটাকে আমরা মাটি দিয়ে চলে দেখবো। ওয়াও গাইস, ওয়াও খুবই সুন্দর একটি অটো সিএনজি ইন্ডিয়ান, খুবই চমৎকার দেখতে। এটাকে আমরা রেখে দিব, দেখে নিব এরপর আরও কি টয় ভেহিকলস রয়েছে। ওয়াও গাইস, দেখো বালির উপরে কি সুন্দরভাবে রয়েছে একটি হাম ট্রাক। খুবই চমৎকার দেখতে, একদম ওয়াও কি বলবো। এটা ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, ইয়েলো অ্যান্ড রেড কম্বিনেশনের। এটাকেও আমরা রেখে দেব, দেখে নেব এরপর আরও কি টয় ভেহিকলস রয়েছে। ওয়াও, দেখতে না দেখতে আরও একটি কিন্তু আমরা পুলিশ কার পেলাম, স্পোর্ট সিটি পুলিশ কার। খুবই সুন্দর দেখতে। ওয়াও, দারুণ লাগছে বালির উপরে এটাকে। দেখো গাইস, খুবই সুন্দর একদম পুলিশ কারটা, খুবই চমৎকার দেখতে। দেখে নেব এরপর আর কি টয় ভেহিকলস রয়েছে তোমাদের কারণে। চলো গাইস, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আরও সুন্দর সুন্দর টয় ভেহিকলস দেখতে পারবে। ওয়াও গাইস, দেখতে না দেখতে আর একটা পুলিশ না, এটা একটা পাবলিক ট্রাক্টর পেয়ে গেলাম আমরা, পাবলিক ট্রাক পেয়ে গেলাম। খুবই চমৎকার দেখতে, দেখো খুবই চমৎকার, একদম সুন্দর দেখতে খুবই। এটাকেও আমরা রেখে দেবো বাস্কেটে, দেখে নেব এরপর আরও কি টয় ভেহিকলস রয়েছে। ওয়াও গাইস, চলো গাইস দেখা যাক এরপর আরও কি টয় ভেহিকলস ওয়েট করছে তোমাদের জন্য। ওয়াও গাইস, দেখতে না দেখতেই আরও একটি জঙ্গলের মাঝে লুকিয়ে রয়েছে খুবই সুন্দরভাবে একটি আর্মি জিপ গাড়ি। খুবই চমৎকার দেখতে এটাও। ওয়াও, জঙ্গল টঙ্গল উড়িয়ে দিয়ে যায় গাইস, খুবই চমৎকার দেখতে এটাও কিন্তু একদম জোস, পুরা ভালো লাগছে এটার ডিজাইনটা, খুবই চমৎকার দেখতে এটাও কিন্তু। এটাকে আমরা রেখে দেব বাস্কেটে। গাইস, আজকে আমরা এক জোড়ি টয় ভেহিকলস কিন্তু কালেক্ট করে ফেলেছি। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। টাটা, বাই বাই, গুড বাই।